আজকে ঘরোয়া পদ্ধতিতে একটি কাঢ়া বানিয়ে শেখাবো, যেটা ঠান্ডা লাগলে, সর্দি হলে বা কাশির জন্য খুবই উপকারী। সব সময় ওষুধ দিয়ে সারানোটা ঠিক না। কিছু কিছু সময় ঘরে থাকা জিনিস দিয়েও আপনি এমন কিছু বানাতে পারেন যেটা খুবই উপকারী আর শরীরের পক্ষেও উপকারী, আর খুব তাড়াতাড়ি আপনার এটা সেরে যাবে। যেরকম এখন বাড়িতে আমাদের সবারই লেগেছে ঠান্ডা, প্রচণ্ড কাশি হচ্ছে, তাই আজকে আমি সকাল সকাল বানিয়ে নিচ্ছি একটি কাঢ়া। তো সেই কাঢ়া বানাবার জন্য ঘরের সিম্পল জিনিস দিয়ে আপনাদের দেখাচ্ছি কি করে বানাবেন। প্রথমে আমি সসপ্যান নিয়েছি, আর এতে আমি নেব, পরিমাণটা আমি আপনাদের বলে দিচ্ছি, পরিমাণ সহ কিভাবে বানাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি নেব 2 কাপ জল। এই মেজারমেন্টে 1 কাপ, 2 কাপ জল। এই 2 কাপ জল আমার যখন কাঢ়া হয়ে আসবে, তখন সেটা 1 কাপের কম দাঁড়াবে। তো এখন আমি গ্যাস অন করে দিচ্ছি যাতে বয়েলিংয়ে চলে আসে জলটি। তার আগে আমি যাবতীয় যে জিনিস রেডি করে রেখেছি সেটা দেখাচ্ছি, আর কিভাবে এটা দেব দেখে নেবেন। এখানে আমি নিয়েছি তুলসী পাতা। আমার বাগানেই তুলসী পাতা প্রচুর, তাই এখানে নিয়েছি প্রায় 15 থেকে 20টা তুলসী পাতা। আমি এটা এখনই জলে দিয়ে দেব, বয়েল হওয়ার আগেই আমি দিয়ে দিতে পারবো। এবার আমার লাগছে এই 1 টুকরো হচ্ছে আদা, এটা আমি এখন গ্রেটারে গ্রেট করে নেব। এবার এই গ্রেটেড আদাটাও আমি দিয়ে দেব। এবার দেব 3 টুকরো দারচিনি, আমি একটু টুকরো করে নিয়েছি, 3টে বড় টুকরো দারচিনি। এটাকে একটু আমি এখানে পেস্ট করে নিয়েছি, ঠিক পেস্ট বলবো না, টুকরো করে নিয়েছি, আরও ছোট টুকরো, সেটাও দিয়ে দেব। বয়েলিং স্টার্ট হয়ে গেছে। এবার দিয়ে নেব লবঙ্গ, এটাও একটু আমি থেতো করে নেব। এবার এটাও দিয়ে দিচ্ছি। এখানে আমার 6 টুকরোর মতন লবঙ্গ আছে। এবার একটু সামান্য হলুদ দেব, খুব বেশি না, সামান্য হলুদ। কেন কি হলুদ হচ্ছে ইমিউনিটি বুস্টার, তাই জন্য হলুদ অবশ্যই দেবেন। এর সাথে দিয়ে দেব এই গোলমরিচ পাউডারটা অ্যাভয়েড করবেন। গোলমরিচ ফ্রেশ একদম এরম ক্রাশ করে দেওয়াটা সবচেয়ে ভালো, কেন কি এর ঝাঁঝটা খুব বেশি থাকে, যেটা আমাদের সর্দি কাশির জন্য খুবই উপকারী। তো এই কটি উপকরণ দিয়ে এবার আমি এই জলটা বয়েল করব
যতক্ষণ না জলটা হাফের মতন হয়ে যাবে, পুরোটাই হাফ হয়ে গেলে পরে আমি এটা ঠান্ডা করে কাঢ়া নেক্সট আপনাদের দেখিয়ে দেবো কী করতে হবে। কাঢ়া বয়েল হয়ে গিয়ে একদম হাফ হয়ে গেছে, আমি এবার এটা ঠান্ডা করে নেব। এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে একটা জিনিস দেখিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি মেশাবো এই হানি। এই হানিটা আমি রেখে দিয়েছি কেন কি একদমই শুদ্ধ হানি, কেন কি এখানে একটা মৌচাক ভাঙা হয়েছিল, সেখান থেকেই আমি যারা ভেঙেছিল তাদের থেকেই নিয়ে এসেছিলাম সামনে দাঁড়িয়ে। তো খুব পিওর হানি, দেখতে পাচ্ছেন এটা প্রায় হয়ে গেছে বছর খানেক, তবুও দেখুন হানিটা যত পুরনো হবে তত ভালো, খুব সুন্দর। এইটা আমি দিয়ে নেব গ্লাসে, কেন কি এই কাঢ়াটা এই হানি দিয়ে খেলে আরও বেশি উপকারী। তো এক চামচ নিয়ে নিচ্ছি। এবার আমি এটা ছেঁকে নেব। এই কাঢ়া যদি দুবার দিনে খাওয়া যায় খালি পেটে, সকালবেলা একবার খালি পেটে, বিকেলবেলা খালি পেটে বলতে যখন আপনি ঘুম থেকে উঠে এই কাঢ়াটা খেয়ে নেবেন, তারপর হাফ অ্যান আওয়ার কিছু খাবেন না, আর বিকেলবেলা যখন আপনার পেট খালি থাকবে কাঢ়াটা খেয়ে নিয়ে হাফ অ্যান আওয়ার কিছু না খেয়ে তারপরে আপনি কিছু খেতে পারেন। এটা যদি দুবার করা যায় আপনার দেখবেন এত উপকার।